এভরিবডি, আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রাম অফ ডাইরেক্ট কুল রেফ্রিজারেটর, এই যে এখানে ডিসি রেফ্রিজারেটর বলে লিখেছি, এটা হচ্ছে ডাইরেক্ট কুল রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল সার্কিট কানেকশন যেটা আছে সেটা কিভাবে হয় সেটা আমরা জানবো। তার আগে আমাদের জানতে হবে ডাইরেক্ট কুল রেফ্রিজারেটরে আমাদের ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট কি কি আছে। আমাদের ডাইরেক্ট কুল রেফ্রিজারেটরের প্রথম ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট হচ্ছে ওএলপি। তারপর কি কম্পোনেন্ট আছে? তারপর কম্পোনেন্ট আছে কম্প্রেসার। কম্প্রেসারের যে মোটর অর্থাৎ রানিং স্টার্টিং টার্মিনাল, কমন টার্মিনাল, এই পার্টটা আমাদের পড়ছে ইলেকট্রিক্যাল কম্পোনেন্টের মধ্যে। আর মেকানিক্যাল কম্পোনেন্টের মধ্যে এর যে পার্টটা পড়ছে সেটা হচ্ছে পিস্টনের পার্ট। আমি এই পার্টটা আলোচনা করব আজকে, শুধুমাত্র ইলেকট্রিক্যাল পার্ট। তারপরে আরেকটি কম্পোনেন্ট পাচ্ছি, সেই কম্পোনেন্টটা হচ্ছে রিলে। তারপরে দেখো আরেকটি কম্পোনেন্ট এখানে আছে, এই কম্পোনেন্টটা হচ্ছে থার্মোস্ট্যাট সুইচ। এখানে তারপরে যে কম্পোনেন্ট আছে দেখো এখানে ডি বাল্ব লেখা আছে, এটা হচ্ছে ডোর বাল্ব। আর এখানে ডি সুইচ লেখা আছে, সেটা হচ্ছে ডোর সুইচ। এবার এর কানেকশন কিভাবে হয় আমরা জানবো। প্রথমে আমরা নিউট্রাল লাইনকে ধরে এগোবো এবং কিভাবে কানেকশন আছে এগুলোর কাজ কি আমরা সেটিও জানবো। প্রথম দেখো এখানে লেখা আছে নিউট্রাল লাইনটা এসেছে ওএলপি তে এবং ওএলপি থেকে আউটপুট হয়ে নিউট্রাল লাইনটা ধীরে ধীরে চলে গেছে আমাদের কম্প্রেসারের কমন টার্মিনালে। এবার আমাদের জানার বিষয় হচ্ছে এই ওএলপির কাজ কি। এই ওএলপি সাধারণত দু ধরনের কাজ করে থাকে। কি কাজ? যদি কম্প্রেসার কোনো কারণে হাইলি হিটেড হয়, খুব গরম হয়ে যায়, তাহলে কম্প্রেসারের যে কয়েল আছে ভিতরে, এই কয়েল যাতে বার্ন আউট না হয়ে যায় সেটাকে বাঁচানোর জন্য ব্যবহার করি ওএলপি অর্থাৎ ওভারলোড প্রোটেক্টর। আর আরেকটি কি কাজ করে? যদি কোনো কারণে আমাদের কারেন্ট হাই অ্যাম্পিয়ার আসে বা এখানে হাই অ্যাম্পিয়ার ড্র হয়, তাহলে আমাদের ওএলপি কি করবে? ওভারলোড প্রোটেক্টর এটি ট্রিপ করে যাবে এবং কম্প্রেসারকে বাঁচিয়ে দেবে। এই কাজে ওএলপি কে ব্যবহার করি। এবার ওএলপির মধ্যে কি থাকে? ওএলপির মধ্যে থাকে বাইমেটালিক ডিস্ক। যে ডিস্কটি যদি খুব বেশি হিটেড হয় বা হাই অ্যাম্পিয়ার ড্র হয়, তাহলে সেই ডিস্কটি বেন্ড হয়ে যায় এবং বেন্ড হয়ে গেলে কি হবে? আমাদের এই কন্ট্যাক্ট পয়েন্টটা ছেড়ে যাবে, তখন আমাদের কানেকশন পাবে না। আর যখন আবার কতক্ষণ পর এটি চালু হবে? সাধারণত 3-4 মিনিট পর আবার ওএলপি সিগন্যাল দেবে এবং কম্প্রেসার স্টার্ট হবে। এটি গেল আমাদের নিউট্রাল লাইনের ফাংশন। তাহলে নিউট্রাল লাইন প্রথমে ঢুকলো ওএলপি তে, ওএলপি থেকে চলে আসবে কমনে, এটি নিউট্রাল লাইনের ফাংশন গেল। এরপরের যে জানার বিষয়, নিউট্রাল লাইন থেকে আরেকটি পয়েন্ট আমাদের চলে আসবে ডোর সুইচে। আমরা কি জানি? যে কোনো ধরনের সুইচ কানেকশন আমাদের কিভাবে হয়ে থাকে? সিরিজ কানেকশন হয়ে থাকে। ঠিক দেখো ডোর সুইচের কানেকশনটি কি? সিরিজ কানেকশন হয়েছে। নিউট্রাল লাইন এসেছে এবং ডোর সুইচের পর থেকে নিউট্রাল লাইন বেরিয়ে চলে এসেছে ডোর বাল্ব। এই ডোর সুইচটা কোথায় লাগানো থাকে? ফ্রিজের যে ডয়ার, মানে আমরা যেটাকে ডোরটাকে টানি, সেই ডোরটার একটি সাইডে। যখন আমরা খুলবো তখন ডোর সুইচটি অন হবে এবং আমাদের ভিতরে যে বাল্বটি আছে রেফ্রিজারেটরের, সেই বাল্বটি অন হবে। তাহলে ডোর বাল্বের কানেকশন কি হবে? প্যারালাল কানেকশন। তার জন্য এখান থেকে নিউট্রাল লাইন এসেছে এবং দেখো এই লাল যে কালারের লাইনটি আছে এটি হচ্ছে আমাদের ফেজ লাইন দেখানো হয়েছে। ফেজ লাইনটি ঢুকেছে তোমার বাল্বের মধ্যে। এইভাবে আমাদের ডোর সুইচ আর ডোর বাল্ব কানেকশন হয়েছে। এরপর এই যে লাইন মানে ফেজ লাইন, এটি চলে আসবে আমাদের থার্মোস্ট্যাটে। এইটি থার্মোস্ট্যাট, এই যে কানেকশনটি থার্মোস্ট্যাটের পরে করলে কি অসুবিধা হবে? থার্মোস্ট্যাটের পরে করলে, থার্মোস্ট্যাটের কাজ আমি আলোচনা করছি, আলোচনা করলে বুঝে যাবে যে থার্মোস্ট্যাটের পরে করলে থার্মোস্ট্যাট যখন কাট আউট করে দেবে তখন ডোরটাকে আমি যদি খুলি লাইটটি গ্লো হবে না। সেই কারণে এর আগে থেকে ডোর সুইচ আর ডোর বাল্বের কানেকশন আছে। এবার আমাদের জানার বিষয় আছে থার্মোস্ট্যাট সুইচটি কি বা থার্মোস্ট্যাট সুইচের কাজ কি। থার্মোস্ট্যাট সুইচ ইজ এ টেম্পারেচার কন্ট্রোলিং ডিভাইস। কি করে? তার মানে থার্মোস্ট্যাট সুইচ কি? টেম্পারেচারকে কন্ট্রোল করে। কিভাবে কন্ট্রোল করে? আমাদের ইভাপোরেটরের মধ্যে যদি কম টেম্পারেচার হয়ে যায়, অর্থাৎ ঠিকঠাক বরফ চলে এসেছে, তখন কি করবে? কম্প্রেসারকে বন্ধ করার সিগন্যাল দেবে এবং যখন ইভাপোরেটরের মধ্যে গরম হয়ে যাবে তখন কি হবে? কম্প্রেসারকে আবার চালু করার সিগন্যাল পাঠাবে এই থার্মোস্ট্যাট সুইচ। এই থার্মোস্ট্যাট সুইচের একটি টেল থাকে, যে টেলটি লাগানো থাকে আমাদের ইভাপোরেটর কয়েলে। থার্মোস্ট্যাট সুইচ তাহলে কি? থার্মোস্ট্যাট সুইচ হচ্ছে ওয়ান টাইপ অফ সুইচ। তাহলে এর কানেকশন কি হবে? সিরিজ কানেকশন হবে। দেখো লাইনটা এসেছে, ফেজ লাইন এসে এই লাল লাইনটি থার্মোস্ট্যাটে ঢুকেছে, আবার ফেজ লাইনটি বেরিয়ে চলে এসেছে আমাদের রিলেতে। এবার এই জানতে হবে আমাদের এই রিলের কাজ কি। রিলে কি? রিলে ইজ এ ওয়ান টাইপ অফ স্টার্টার।
কাকে স্টার্ট করবে? এই কম্প্রেসারকে স্টার্ট করবে। এই কম্প্রেসারকে স্টার্ট করার জন্য রিলে ব্যবহার করা হয়েছে। এই রিলের মধ্যে থাকে প্লাঞ্জার, যে প্লাঞ্জার কিভাবে কাজ করে দেখো, একটি মাত্র ফেজ লাইন এখানে ঢুকেছে এবং দুখানা ফেজ লাইন এখান থেকে বেরিয়েছে। যদি ভালো করে দেখো দেখবে একটি ফেজ লাইন এখান দিয়ে ঢুকেছে এবং দুখানা ফেজ লাইন এখান দিয়ে বেরিয়ে একটা চলে গেছে রানিং এ, একটা চলে গেছে স্টার্টিং এ। এবার এর কাজ হচ্ছে আমাদের ফেজ লাইনটিকে নিজের মধ্যে নিয়ে স্টার্টিং আর রানিং টার্মিনালের মধ্যে শর্ট করে দিয়ে রানিং টার্মিনালকে কারেন্ট সাপ্লাই করা এবং স্টার্টিং টার্মিনাল থেকে কারেন্টকে ডিসকানেক্ট করা। প্রথমে কি করবে, কারেন্ট দুটোর মধ্যেই আমাদের আসবে। স্টার্টিং টার্মিনালে যখন আমাদের স্টার্টিং টর্ক, কম্প্রেসারের স্টার্টিং টর্ক 75 থেকে 80% হয়ে যাবে, অর্থাৎ কম্প্রেসার যখন স্টার্ট হওয়ার পর তার ফুল এফিসিয়েন্সি ঠিক আসার আগে পর্যন্ত 75 থেকে 80 পর্যন্ত স্টার্টিং টর্ক চলে আসবে, তখন এই স্টার্টিং ওয়াইন্ডিং এর যে কানেকশন এটি কাট আউট করবে আমাদের হচ্ছে রিলে। আর কি করবে, তখন সাপ্লাই দেবে হচ্ছে আমাদের এই রানিং টার্মিনালে। এরপরে কি হবে, কম্প্রেসার কনস্ট্যান্ট রান করতে পারবে। তাহলে কম্প্রেসারের আগে আমাদের কি লাগাতে হবে, রিলে। যে রিলে একটি ফেজ লাইন ঢুকবে এবং দুখানা ফেজ লাইন বেরিয়ে একটাতে যাবে স্টার্টিং আর একটাতে যাবে রানিং। এটি হলো আমাদের ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রাম অফ ডাইরেক্ট কুল রেফ্রিজারেটর। এর সার্কিট কানেকশন আমরা এইভাবে করব। এই ডাইরেক্ট কুল হচ্ছে ডিসি বা ডাইরেক্ট কুল যেটাই বলি না কেন, এটা হচ্ছে সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর। আমরা যে রেফ্রিজারেটর গুলো দেখি যে শুধুমাত্র একটি ডোর টানলে পুরোটি খুলে যায়, সেই ফ্রিজ বা রেফ্রিজারেটরের সার্কিট কানেকশন আমরা এইভাবে করতে পারবো। থ্যাংক ইউ।